ভিউয়ার্স, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি এই ভিডিওটি তৈরি করেছি যাদের ফোনে টাচে সমস্যা, হোম বাটন এবং ব্যাক বাটনে কাজ করে না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমি যে অ্যাপ্লিকেশন নিয়ে কথা বলছি, এই অ্যাপ্লিকেশন দ্বারা হোম বাটন এবং ব্যাক বাটনের কাজ চালানো যাবে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটি। আচ্ছা ঠিক আছে, এর জন্য আপনাদের প্রথমে প্লে স্টোরে যে অ্যাপসটি ইনস্টল করতে হবে। আমার অ্যাপসটি ডাউনলোড করা আছে, তাই আমি ফাইল ম্যানেজার থেকে ইনস্টল করে নেব। আচ্ছা, ফাইল ম্যানেজার থেকে আমি অ্যাপসটি ইনস্টল করতেছি। হ্যাঁ, ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল হচ্ছে। হ্যাঁ, একটু সময় নিচ্ছে। ইনস্টল হয়ে গেছে। এখন আমি অ্যাপসটি ওপেন করব। হ্যাঁ, ওপেন করলাম। এবার দেখুন, ওপেন করার সাথে সাথে লেখা উঠেছে গো টু সেটিং। আমরা ক্লিক করব। গো টু সেটিংয়ে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে অ্যাসেম্বলিটি লেখা উঠেছে। অ্যাসেম্বলির ভিতর যে নেগেটিভ বার অন করে দেবে। অন করে দিলাম। এই যে অন করে দিলেই দেখুন আমাদের এই যে নিচে এই বারটি হোম বাটন ব্যাক বাটন চলে এসেছে। এবার আমরা যদি আরো সেটিংস করতে চাই তাহলে ওকে দিয়ে এর ভিতরে ওকে ক্লিক করলে এর ভিতরে ঢুকলাম। ওই ভিতরে ঢুকলে এই দেখুন বিভিন্ন ধরনের অপশন এসেছে। বিভিন্ন ধরনের অপশন হচ্ছে হাইট থেকে আমরা এই বাটনের হাইট কমাতে বাড়াতে পারবো। আমরা এখানে 50 রেখে দিই। 50 রেখে দিলাম হাইট। ঠিক আছে, এখন আমরা ব্যাকগ্রাউন্ডের কালার এই যে সাদা দিয়ে এই যে একদম করে দিলাম। ঠিক আছে, এখন বাটনটি কালার দেখা যাচ্ছে না, তাই আমাদের এই বাটনের কালার এখন কালো করতে হবে। এই দেখুন এখন দেখা যাচ্ছে। ঠিক আছে, আর যদি ভাইব্রেশনটি সেট করতে চান তাহলে এই ভাইব্রেশনে ক্লিক করবেন। সুইপ ব্যাক বাটন যদি সেট করে চান এতে ক্লিক করলে দেখুন এটি খুলে সুইপ হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এই যে এই সাইডে আছে আর কোনো তেমন অপশন দেখতেছি না। এখন আছে দেম বাটনে আছে 3টে অপশন। এই দেখুন এই নিচে যেগুলো দেখতেছেন এগুলো সব এগুলো আনলক করে তার ব্যবহার করতে হবে। এসব বিষয়ে আমি তেমন কিছু জানি না, কিন্তু এই 3টে বাটন আমরা কাজ চালাতে পারবো। তাই নেগেটিভ বার দিয়ে আমরা যাদের হোম বাটন এবং ব্যাক বাটনের সমস্যা, তাদের জন্য এই অ্যাপ্লিকেশনটি খুবই গুরুত্বপূর্ণ। তারা এটি দিয়ে কাজ চালাতে পারবে। আচ্ছা, আশা করি ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার দেবেন। আচ্ছা ঠিক আছে, এই দেখুন শেয়ার দেবেন। এই দেখুন এই বাটনটি দিয়ে আমরা কাজ চালাতে পারছি। এই দেখুন এই যে ব্যাক বাটন, হোম বাটন, এই যে দেখুন দিয়ে আমরা কাজ করতে পারি।